এস মজুমদার কার অপেক্ষিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম আপনার? আমার নাম শাহাদাত হোসেন আরিফ। সাদাত হোসেন আরিফ। আপনার বাসা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট। ঢাকা ক্যান্টনমেন্ট। উনি আক্রান্ত কত সাল থেকে? সিরিয়াসটা গত বছর দেড়েক যাবৎ, আর এমনিতে ব্যাক পেইন প্রায় 10-12 বছর। 10-12 বছর ওনার ব্যাক পেইন আছে। অপর দিকে ওনার সিরিয়াস হয়ে গত সপ্তাহে গত 10-12 দিন যাবৎ কি হাঁটা চলা শোয়া বসা কিছুই করা যাচ্ছে না। এই তো নাহলে তো ঢাকা থেকে কেন আসতেন না নাকি? ঢাকায় আপনি দেখাইছেন কোথায় বলো তো? ঢাকায় ডাক্তারদের শরণাপন্ন হয়েছি বেশ কয়েক জায়গায়, হাইটেকে, ল্যাবেডে, মহাখালীতে, আরো বেশ কয়েকটা জায়গায় গিয়েছি। ডক্টররা ম্যাক্সিমামই সার্জারি কথা বলা হয়েছে অপারেশন করতে, সরাসরি অপারেশন করতে, কিন্তু উনি অপারেশনটা করেন নাই। অপারেশনটা না করে উনি আজকে আমার এখানে আসছে। আরেকজন রোগী কাছ থেকে সংবাদ পাইছে, উনি ডক্টর শরীফুজ্জামান মজুমদার, ওনার কাছ থেকে উনি খবর পেয়ে উনি কুমিল্লা আসেন। আমরা ওনার চিকিৎসা এখনো শুরু করিনি, একটু পরে চিকিৎসা শুরু করি। আমরা আজকেই ওনার প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। উনি ঢাকা থেকে কষ্ট করে কুমিল্লা আসেন চিকিৎসার জন্য, যেটা অনেক কষ্টসাধ্য বিষয় আসাটা নাকি। তো অল্প ঠেলায় কিন্তু কেউ কুমিল্লা আসে না। ঢাকায় চিকিৎসা হইলে কেউ আসার কথা না, কুমিল্লা আসার কথা না। ওনার ঢাকার চিকিৎসা হইলে যে অনেককে ফিএল আইডি, ওনার নাম্বার খারাপ 1, 2 নাম্বার ওনার পায়ে ব্যথা, ওনার গোড়ালি খারাপ, ওনার হাঁটু খারাপ। এই আমাদের কাছে এটা ফিজিক্যাল টেস্টে ধরা পড়ছে। আমরা ফিজিক্যাল টেস্টে ওইভাবে চিকিৎসা করি। চিকিৎসা করার ফলে এখন যে আপনি শুধু দাঁড়াইছেন, যে এখন যে যেটুকু হাঁটছেন, আলহামদুলিল্লাহ অনেক অনেক শুকরিয়া। কতটুকু মানে মনে হয়? এক তো হলো বিগত 12 দিন পর্যন্ত তো আমি উঠতে পারি না বলতে ওই ডাক্তারের কাছে যেতে হয়েছে বা একটু হাঁটতে হয়েছে, বাকি অসহ্য রকমের ব্যথা ফিল করছি বা একটু সামনে গিয়ে বসতে হয়েছে এমন। বাকি আলহামদুলিল্লাহ এখন তো অনেকক্ষণ হাঁটলাম। মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ মেহেরবানি, আপনার সহযোগিতায়। না, আমার সহযোগিতা কিছুই নেই। আমার কত লাইটার আমার কাজ আমি করেছি, কিন্তু আপনি যে কষ্ট করে ঢাকা থেকে কুমিল্লা আসলেন চিকিৎসার জন্য, আমরা যেটুকু চিকিৎসা পাইছেন এতে খুশি কিনা? অবশ্যই খুশি, অবশ্যই খুশি। বিশেষ করে খুশি এই জন্যে, আমি বেশ কয়েকটা জিনিস আমাকে নাড়া দিয়েছে ভেতরে, এটা না বললেই নয়। এক নম্বর হলো আপনার এই লম্বা সময় আমি আমার পেছনে কিন্তু প্রায় 5-6 ঘন্টা সময় দিয়েছেন। 6 ঘন্টা সময়। আপনি আরো আগে আমাকে ছেড়ে দিতে পারতেন, কিন্তু আমি দেখছি যে না, আপনি রোগটা ফাইন্ড আউট করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, এবং ফাইন্ড আউট করার পরেও এর নেগেটিভ জিনিসটা কি হয় সেটাও আপনি বুঝতে চেষ্টা করছেন। এমন হইলে ভালো, তাহলে এমন হইলে কি খারাপ হয় কিনা, এটা আমি খুব ভালোভাবে ফিল করছি যে আপনি জিনিসটা ফাইন্ড আউট করে এরপরে পজিটিভটা কাজ করছেন। সাথে আপনার সাথে যারা আছে এদেরও মাশাআল্লাহ ভালো দক্ষতা, এবং এটা স্বীকার করতে হবে যে খুব যত্নের সাথে এবং খুব মানে বুঝে ভেইনগুলি যে ছুটাইছে আমি নিজে ফিল করছি। এই জায়গায় প্রথম যখন আপনার হাত দিয়েছে আমি সহ্য করতে পারি না, কিন্তু পরবর্তী সময় ও খুব জোরে চাপ দিচ্ছে, আমার ব্যথা নাই, এবং আমি ভিতরে ফিল করতেছি যে আমার এই ভেইনটা রাস্তাটা পরিষ্কার হচ্ছে। সর্বোপরি আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের ভাইয়ের অবশ্যই শুকরিয়া জানাই শরীফুজ্জামান ভাই ডক্টর, ওনার রেফারেন্স বা ওনার তথ্যের ভিত্তিতেই শ্বশুরকে নিয়ে আসছি। তো অনেক অনেক শুকরিয়া আল্লাহ পাকের, শরীফ ভাইয়েরও শুকরিয়া জানাচ্ছি, সাথে আপনি এবং আপনার সাথে যারা আছেন সকলের কাছে অন্তর থেকে ভেতর থেকে শুকরিয়া জানাই। সাথে দোয়াও এটা থাকবে যে আল্লাহ তাআলা যেন দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে শান্তি এবং হেদায়েতের সর্বোচ্চ জায়গায় পৌঁছায় দেন। আমিন আমিন। তাই মোটামুটি আমরা আজকে আপনাকে ছেড়ে দিব। আজকে আপনাকে ছেড়ে দিব। আপনি আগামী শনিবার অথবা রোববার, আচ্ছা, যে কোনো একটা দিন আমার সাথে ফোনে যোগাযোগ করে আসবেন। অবশ্যই অবশ্যই এই পর্যন্ত দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম। আপনার সোজা বন্ধুরা হয়ে গেছে। হ্যাঁ, জোরে আর লম্বা খাইতেন। একটু লাগো, একটু লাগো।
কোনো বেল্ট ছাড়া জি দাও, কেটে দাও।